দিয়েছে, টেনে দিয়েছে। গাড়ি আলুয়াবাড়িতে দাঁড়িয়েছে। আলুয়াবাড়িতে অবস্থা দেখুন একবার খালি, কি করছে অবস্থা। হ্যালো ফ্রেন্ডস, আজকে অনেক দিন পরে আমি একটা জার্নি ভিডিও নিয়ে এসেছি। আর আজকে একটা স্পেশাল জার্নি, স্পেশাল দিন। আজকে আমাদের ইস্টার্ন রেলওয়ের প্রথম বন্দে ভারত হাওড়া নিউ জলপাইগুড়ি বন্দে ভারত তার ইনগরাল রান। সেই ইনগরাল রানে আমি অনবোর্ড হতে চলেছি। এই আমার পিছনে এএলপি গেলেন, ওনারা এই ট্রেনটাকে চালিয়ে নিয়ে যাবেন হাওড়া থেকে ছেড়ে আপ টু মালদা অবধি, হয়তো তারপর হয়তো লোকো পাইলট চেঞ্জ হবে, আমি ঠিক জানি না। এই হচ্ছে আমাদের নতুন বন্দে ভারত। আজকে হাওড়া স্টেশনে খুব এলাহি ব্যাপার, ঠিক সেরকমই সিকিউরিটি। তার কারণ অনেক বড় বড় সেন্ট্রালের নেতা নেত্রী, প্রাইম মিনিস্টার, তবে প্রাইম মিনিস্টার আসার কথা ছিল কিন্তু প্রাইম মিনিস্টারের মা মারা যাওয়ার ফলে তিনি উপস্থিত থাকতে পারেননি। হয়তো রেল মিনিস্টার উদ্বোধন করবেন এই গাড়িকে। তো যাই হোক, যেই উদ্বোধন করুক, আমরা আজকে জার্নি করব। আমি ট্রেনে উঠে সব ইন্টেরিয়ার, আমার সিট, সব কিছুই দেখাবো। এই হচ্ছে বন্দে ভারত এক্সপ্রেস। বন্দে ভারত এক্সপ্রেসের স্পেশালিটি হচ্ছে এটা একটা ট্রেন সেট। এতে আলাদা করে কোচ বা লোকোমোটিভ অ্যাটাচ করতে হয় না। মানে আমাদের যেমন ইএমইউ ট্রেন চলে, ঠিক সেই রকমই এটাও একটা ইএমইউ টাইপ ট্রেন। এবার এই ট্রেনের কম্পোজিশন হচ্ছে 8টা এমসি, 4টে ট্রেলার কোচ, 2টো ড্রাইভিং ট্রেলার কোচ, 8 আর 2 10 আর 2 12, আর 4টে হচ্ছে নন ড্রাইভিং ট্রেলার কোচ। এইভাবে কম্পোজিশন। আর এখন হচ্ছে মিডিয়ার প্রচুর ভিড় সামনে, মানে ছবি ঠিকঠাক তোলা যাচ্ছে না। যতটা দেখানো যায় আমি দেখিয়ে দিলাম, আবার পরে যখন গাড়ি ছাড়বে তখন দেখিয়ে দেবো। আমার কোচ নম্বর হচ্ছে C8। ওই যে C8, ওখানে লেখা আছে C8। উঠলাম C8-এ। উঠেই ঢুকে ডান দিকে এরকম এখানে হট কেস দেওয়া আছে, ডিপ ফ্রিজ দেওয়া আছে। এখানে সব খাবার দাবার গরম রাখা যায়, ঠিক আছে। আর ওই ডিপ ফ্রিজারে যেমন ওই থাকে আইসক্রিম, দই, এইসব জল, কোল্ড ড্রিঙ্ক এইসব থাকবে। তো যাই হোক, C8-এ কোনো প্রবলেম হয়েছে, আমি C9-এই ইন্টেরিয়ার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে চেয়ার কার, এসি চেয়ার কারের লেআউটটা এরকম, মানে 2x3 সিট থাকবে, এদিকে 3টে, এদিকে 2টো। আর এদিকে হচ্ছে এই লাগেজ রাখার র্যাক। এখানে উইন্ডো মানে পুরো ইনট্যাক্ট। আর এখানে সিট নাম্বারগুলো দেওয়া আছে। এখানে রিডিং লাইট, স্ক্রিন টাচ, এরকম টাচ করলে জ্বলবে, টাচ করলে বন্ধ হয়ে যাবে। এই যে এরকম সিস্টেম। আর প্রত্যেকটা সিটের তলায় নিজের চার্জিং পয়েন্ট দেওয়া আছে। আই থিঙ্ক দেখানোর চেষ্টা করছি, এই যে। আর এখানে কোনো প্রয়োজনে ওই এলপির সাথে আপনি কথা বলতে পারবেন, কোনো দরকারে। ওইসব মানে আজে বাজে প্রয়োজনে নিজের ইচ্ছা হলো টিপে কথা বললাম, ওরম করলে কিন্তু হবে না। নিজের প্রয়োজনে এলপির সাথে কথা বলতে পারবেন। তো আজকে তো সব এলাহি ব্যাপার, এরকম অবস্থা। এই যে এখানে অনুষ্ঠান হবে, সব রেডি হচ্ছে, কিন্তু এখনও টাইম দেরি আছে, এখনও সময় হয়নি, এখনও মোটামুটি 1-1.5 ঘন্টা বাকি। তো ঠিক আছে, ট্রেন ছাড়ুক, তারপর আবার দেখা হচ্ছে।
হাওড়া থেকে ছাড়লো পশ্চিমবঙ্গের প্রথম বন্দে ভারত হাওড়া নিউ জলপাইগুড়ি বন্দে ভারত এক্সপ্রেস। ফ্ল্যাগ অফ করলেন আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং প্রধানমন্ত্রী ভার্চুয়ালি, কারণ তার মা মারা গেছেন তাই জন্য তিনি আসতে পারেননি, তাই তিনি ভার্চুয়ালি করলেন। এবং আমাদের রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব তিনিও উপস্থিত ছিলেন। স্টেশনে আজকে খুব সিকিউরিটি, কড়া গার্ড, একদম দেখতে পাচ্ছেন আপনারা, পুরো ব্যারিকেড করা, কারণ সব উপর মহলের অফিসার এমপি এমএলএরা উপস্থিত, সেই কারণে। আজকে হাওড়ার 22 নম্বর প্ল্যাটফর্ম পুরো রূপটাই চেঞ্জ হয়ে গেছে, শুধুমাত্র তার কারণ এই বন্দে ভারত এক্সপ্রেস। There is our rail minister. কলকাতা থেকে পুরো জ্যাম, ইউটিউব সব সঙ্গে সঙ্গে আপলোড। হেভি লাগছে দাদা। ও হেভি লাগছে, পুরো কার্ভ নিচ্ছে। মিস হয়ে গেল। আরে কাপ কেমন নেবে, স্পিডটা তুলু ওখানে আর বসে থাকো। হ্যাঁ বালি কার্ভে ট্রাই করো। আমার একটা জিনিস ভালো লাগছে আজকে, সবাই মানে ট্র্যাকম্যান, গ্যাংম্যান, শান্টার, সবাই এলপি, সবাই ভিডিও তুলছে। সত্যি সে এক অসাধারণ মুহূর্ত। আজকে একটা ঐতিহাসিক দিনও বটে। নিজের চোখে রেলমন্ত্রীকে দেখতে পেলাম। ক্যামেরাতে দেখাতে পাচ্ছি কিনা জানি না, ওই যে ওপাশ দিয়ে যে ট্রেনটা যাচ্ছে সবাই দরজা জানলা থেকে ভিডিও করতে করতে যাচ্ছে। সামনে পুরো ডেকোরেশন করে সবাইয়ের হাতে মোবাইল, সবাইয়ের হাতে। ভাই গাড়িতে উঠে এসব কথাবার্তা বলতে নেই। কি রে ভাই, গার্ডও ভিডিও করতে করতে যাচ্ছে। কথা বল কোথায় গাড়িতে সিআর অফিসার এইসব বলতে শুরু করে দিয়েছে। ওটা উৎসাহী নেমে করছে কাকা।
সবার হাতে ক্যামেরা, কেউ উঠে করছে, কেউ নেমে। ও লাভলি, আর ভিড়ও তেমনি হয়েছে এটাতে, ট্রেনটাতে। ওপরের ওভারব্রিজটা দেখুন একবার খালি। ও এই যে পি বোর্ড পেয়ে গেছে। ওভারটেক করছি না। আচ্ছা, এটা ওই দিকে দেখ, এটাও কে ফোন করেছে? হ্যাঁ স্যার, বলুন স্যার। আমি স্যার এই স্পিড নেওয়া স্টার্ট করে দিয়েছে। হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, আপনার মানে ওই পাঁচটা দেবেন তো? হ্যালো, আমরা ফার্স্ট দিকে আছি, দেখতে পাবো না। আমার জন্য এই মুহূর্তটা একটা প্রাউড মোমেন্ট। আমাদের হোম স্টেশন, আমার বাড়ির সামনে দিয়ে বন্দে ভারত যাচ্ছে। আমার মানে এই খুশিটা ভাষায় প্রকাশ করা যাবে না। দ্যাটস ওয়াই আমি এইদিকে চলে এসেছি আমার বাড়িটাকে দেখাবো বলে। লোকেদের মধ্যে যে এই ক্রেজটা আমাদের সারা বছর থাকে। আমরা ট্রেনকে এতটাই ভালোবাসি। আমাদের ভালোবাসাটা একদিনের ভালোবাসা নয়, আমাদেরটা হচ্ছে চিরন্তন ভালোবাসা। এই যে আমাদের এরিয়া, আমাদের বাড়ি, এই তো চলে গেল আমার বাড়ি গেল। এটা আমাদের বাড়ি, লোকাল এরিয়া। এই মোমেন্টটা একটা মানে হিস্ট্রি, মানে এই মোমেন্টটা বলে বোঝানো যাবে না, ভাষায় প্রকাশ করতে পারছি না আনন্দটাকে। এই আমার হোম স্টেশন, হাওড়া ডিভিশনের হোম স্টেশন বালি পার করছি। আমার হোম স্টেশন ক্রস করছে বন্দে ভারত। আমাদের ওয়েলকাম ড্রিঙ্ক এই যে গোয়া ডিলাইট, আর আমরা ডানকুনি অ্যারাইভও করে গেছি অলমোস্ট। চলে যাবে এটা ডানকুনি শিয়ালদা লোকালে। সময় লাগা ডানকুনি পৌঁছ যায়। হ্যালো অন্য কেউ তো দিল না, বন্দে ভারত এক্সপ্রেসই দিল। আরে নাপি
জাংশন চলে যাচ্ছে তো, কখন নামবি? টাকা এদিকে কখন নামবি? জামপুরে চলে এসছে। আচ্ছা চলে আয়, চলে আয়। আমাদের গাড়িটা ছাড়লো ডানকুনি থেকে। ডানকুনিতে এই যে গাড়িটা দাঁড়িয়ে রয়েছে SMVT জাসিডি উইকলি গাড়ি 22,305 306 নাম্বার। রিসেন্টলি মানে ওপেন হয়েছে, ER বেসের গাড়ি, আসানসোল ডিভিশনের তরফ থেকে কন্ট্রোল করা হয়। ক্রেজিনেস সত্যি মাইরি আজকে। এটা প্রত্যেকটা স্টেশনেই দেখা যাবে, কারণ একটা নতুন ট্রেন উদ্বোধন হচ্ছে। নতুন ট্রেন উদ্বোধনে মানুষের মনে এই ক্রেজটা থাকবে না তো আর কবে থাকবে। তবে একটা জিনিস বিপজ্জনক, এই যে ট্র্যাকের মধ্যে রয়েছে, একটা গাড়ি চলে এলে দুর্ঘটনা ঘটতে খুব কম সময় লাগবে। অ্যাক্সিলারেশনটা মানে আমি বসে আছি বুঝতে পারছি, ক্যামেরায় কতটা বোঝাতে পারছি জানি না। মানে ডানকুনি ছেড়েই তুলে নিয়েছে, মানে 100-র ওপর স্পিড তুলে নিয়েছে। এরপর আমাদের উদ্বোধনী স্পেশাল গাড়ি দাঁড়াবে কামারকুণ্ডু। বাদিকে মনে হয় থাকবে জানাই রোডে পবিত্রা। থ্যাংক ইউ। যে আমাদের এটা আই থিঙ্ক ব্রেকফাস্ট, একটা কেক, এই তো ঢুকছে কামারকুণ্ডু। ঢুকে গেছে আজকের উদ্বোধনী স্পেশাল গাড়ির দ্বিতীয় স্টপেজ কামারকুণ্ডুতে গাড়ি আইসে দাঁড়ালো। এই যে কামারকুণ্ডু। আমাদের ট্রেন এখন পোড়াবাজার ছাড়িয়ে এগোচ্ছে। আমাদের যে ব্রেকফাস্ট দিয়েছিল সেইটা খুললাম, দেখি। এই যে একটা কেক দিয়েছে, এখানে একটা এরকম ন্যাপকিন, এখানে একটা ক্রিম রোল, একটা কচুরি, সস আর ইয়ে দিয়েছে, টিয়ানো মিও আমরের স্যান্ডউইচ দিয়েছে। কি স্যান্ডউইচ হবে? ভেজ স্যান্ডউইচ মনে হয়, চিজ স্যান্ডউইচ। হ্যাঁ, এগুলোর মানে মিও আমরের স্যান্ডউইচ আর কি রিভিউ দেবো। তো এই কচুরিটা খাই, কচুরিটা খেয়ে বলি কিরম খেতে। फाइनली मीट डेंस ऑफ इंडिया के सौरभ भैया जो कि अपने पंडित दिन जिसको मुगल सराय जंक्शन में वहाँ पे सुंदर खेते मिल के अच्छा लगा भैया से। और मिले थे फर्स्ट टाइम देखिए मुंबई में भी, चलिए मिल के अच्छा लगा। कैसा एक्सपीरियंस रहा न्यू 7 वंदे भारत आपका? যে ক্রিম রোলটা দিয়েছে, একটা ক্রিম রোলটা খাই। ক্রিম রোলটা কিন্তু দারুণ খেতে, ওরকম জুর করে পড়ে যাচ্ছে না, বাট সুন্দর।
চলছে ওই যে, আর আমি এরকম ক্রিম রোল খেতে খেতে যাচ্ছি। আর একটা মিষ্টি দিয়েছে এই যে কাজু বরফি, আমার ফেভারিট। দুর্দান্ত, কোনো কথা হবে না, কাজু বরফিটা সেরা খেতে। ওদিক দিয়ে NJP শতাব্দী বেরিয়ে গেল, আমি কাজু বরফি সাথে NJP শতাব্দী, আর পেরিয়ে গেল হচ্ছে ঝাপান্না। এই এক্সপিরিয়েন্স কোনো বলে বোঝানো যাবে না, দারুণ দারুণ। ছেলে আছে বলেছিলাম এখানে কি দিয়েছে, ব্যবস্থা করা হতো। মালগাড়ি ওভারটেক করছে, দারুণ স্পিড। কি স্পিডটা দেখাচ্ছে না, হাইস্ট ভেবেছিলাম 120, তাড়াতাড়ি স্কিপ করছে দেখলেন, বেরিয়ে গেল। কলকাতা জম্মু তাওয়াই এক্সপ্রেস শক্তিগড়ে বন্দে ভারতকে ওভারটেক করছে, এর থেকে লজ্জা আর কিছু হতে পারে না। ভেবেছিলাম আমি শক্তিগড়ে ভিডিও অন করব না, বাট অন করতে বাধ্য হলাম, এইসব ক্রিঞ্জ জিনিসপত্র দেখাতে হচ্ছে আমার। ভাবা যায় এগুলো, আজকে সবকিছু ইতিহাস হয়ে যাচ্ছে। বর্ধমান থেকে দুটো গাড়ি একসাথে ডিপার্চার, দেখি কি আগে যেতে পারে। পাগলা পাগলা, যদিও আমরা তো খানাতে দাঁড়িয়ে যাব, সবাই কি এক্সাইটেড মাইরি। ও পাগলা পাগলা পাগল পুরো। এটাই পরীক্ষা, এটাই তো পরীক্ষা। ওয়েব 7 না ট্রেনসে। জাস্ট অসম ফিলিং। এ আমাদের মনে হয় একটা ক্রস ওভার আছে নাকি? হ্যাঁ, আমাদের তো একটা ক্রস ওভার আছে। এটা কি হচ্ছে? আমাদের হ্যাঁ, এটা কি হচ্ছে? হোয়াট ইজ হ্যাপেনিং হিয়ার? এই ছিল আরে জম্মু তাওয়াই প্যাসেঞ্জাররা মজা পেয়ে গেছে। এটা ঠিক হচ্ছে না। না আবার একদম সেফলি আছে। लोग घूम गए थे, अब चले की भाई। उनको पता नहीं है कि ये उनका वीडियो हम निकाल रहे हैं। देखते हैं कौन पहुंचता है पहले खाना जंक्शन। দরজা তো বন্ধ হয়ে গেছে, পুরো নাম এটা কি ধরনের কথাবার্তা? ও দেখো প্যারা। এই তো আমাদের ক্রস ওভার হচ্ছে। हाँ एक्सेलरेटिंग। दाঁড়াও दाঁড়াও, हाँ ये जस्ट एक लाइन है, एक नंबर से 2 नंबर जाने वाला। ओह
He is recording the video of Vande Bharat by turning on his flash. এইটাও তাই এই সিটটাও তাই সেম সেমই ওই ট্রেনের যাত্রীগুলো খুব লাকি, বন্দে ভারতকে ওভারটেক করছে। এই যে আমাদের কমেন্টেটর এই তো এই তো এই তো এই তো স্পিডি স্পিডি বন্দে ভারত, হ্যাপি বন্দে ভারত বলে বন্দে ভারত কে জয়, বন্দে ভারত কে জয়, ভারত মাতা কে জয়। বন্দে ভারত So we are now overtaking Kolkata Jammu Tawi Express. কিন্তু শেষ পর্যন্ত খানাতে গিয়ে ও আমাকে ওভারটেক করবে, আবার সেটাকে overtake করবে। তখন আর আর মারতে পারবো না, ও বেরিয়ে যাবে। সেই জন্য তো মারবে। পরবর্তী স্টেশন খানার দিকে, তো খানা থেকে দেখা যাক কে আগে যায়। পুরো মেরে দিল। আবার কলকাতা জম্মু তাওয়াই রেস জিতে আগে বেরিয়ে যাচ্ছে খানা জংশনের দিকে। এটা কি হলো? এরা কলকাতা জম্মু তাওয়াই ছয় মারছে। সরি বস, জিতে গেল কলকাতা জম্মু তাওয়াই। পাগলা পাগলা, ও কি টান মাইরি পাগলা। बट अभी तो हम स्लो लाइन में है ना, वही प्रॉब्लम। সরি বন্ধুরা, ভুল বলেছিলাম, জিতে গেল আমাদের বন্দে ভারত। No, after all we are in slow line, 110. টেনে দিয়েছে টেনে দিয়েছে টেনে দিয়েছে। 130 train, what the 110 smaller train. লজ্জা লাগা দরকার। কলকাতা জম্মু তাওয়াই আবার আমাদেরকে ধরে নিয়েছে। আমাদের মতো পাবলিক হলে তাই করে দেবে। খানা জংশন ঢোকার আগে কলকাতা জম্মু তাওয়াই আবার এগোচ্ছি আমরা। এক্সাইটমেন্ট লেভেল টপ নচ। না আমার আর এক্সাইটমেন্ট নেই, জানি তো হেরে যাবে। हाँ, एक्साइटमेंट अमंग द पैसेंजर। ये देखो मॉल है अंदर। ओह, এই দেখো শ্যাম্পারের দোকান আছে বাবা। आवाड़ी की सिग्नल माने ना। ওখান থেকে খাবার গন্ধ আসছে নাকি? निकल गया।
That is towards Bolpur Shantiniketen. ও কার্ভটা নিচ্ছে দেখ খালি। আমাদের হাওড়া নিউ জলপাইগুড়ি বন্দে ভারত ইনরগাল স্পেশাল খানা র্যাম্পে উঠে গেছে। আজকে এটা বাইরে একদমই দেখাতে পাচ্ছি না, কিন্তু ওই যে আস্তে আস্তে সামনেটা দেখা যাচ্ছে কার্ভের। আমরা খানা কার্ভে উঠে গেছি এখন। হয়ে গেছে কার্ভ শেষ। ও বাবা, এই দিকে ঢুকতে গেলে ট্রেন শেষ হয়ে গেছে। আমাদের বন্দে ভারতের ইনঅগারাল স্পেশালে লাঞ্চ সার্ভ হয়ে গেছে। এখানে দিয়েছে হচ্ছে পিস পোলাও, স্যালাড, আলু ফুলকপির তরকারি, পাস। এইটা হচ্ছে পরোটা বা রুটি জাতীয় কিছু একটা, এখানে রসগোল্লা একটা, সস একটা, আর চিকেন কারি 2 পিস, আর এই হচ্ছে সাবুর পাঁপড় যেটা হাফ খাওয়া হয়ে গেছে। লাঞ্চটা দিয়েছে, টেস্ট করি। পিস পোলাওটা একটু শুধু খাই। ঠিকঠাক। দুখানা ফিশ ফ্রাই, এই ফিশ ফিঙ্গার দিয়েছে, আর একটা এরকম মিষ্টি দই দিয়েছে। ফিশ ফ্রাইটা একটু খেয়ে দেখি। ওকে রবার হয়ে গেছে, টানতে হচ্ছে। ঠিকঠাক। রাংতায় করে মুড়ে পরোটা দিয়েছে। পরোটাটা একটু টেস্ট করি। পরোটা দিয়ে একটুখানি আলু কপির তরকারিটা দিয়েছে, ওটা একটু খেয়ে দেখবো। কিন্তু পরোটাটা তো বিশাল শক্ত, যা দেখছি, মানে ঘুরে যা বুঝলাম শক্ত। হ্যাঁ, প্রচণ্ড শক্ত পরোটা। টানতে হচ্ছে লিটারালি পরোটাটা। পরোটা দিয়ে কপির তরকারিটা একটুখানি ট্রাই করছে। ভালো খেতে, পরোটাটা ভালো খেতে, কিন্তু ছিঁড়তে একটু কষ্ট হচ্ছে। এবার পরোটাটা দিয়ে একটুখানি চিকেনটা ট্রাই করি। চিকেনের গ্রেভিটা মোটামুটি টেস্টফুল, ভালোই। ওভারঅল খাবার ঠিকঠাক, খালি এটা নিয়ে একটুখানি বেশি এক্সপেকটেশন ছিল, কিন্তু মার খেয়ে গেল। টেস্টের দিক থেকে খুব ভালো, খালি ফিশ ফিঙ্গারটা একটু টানতে হচ্ছে, আর পরোটাটা ছিঁড়তে কষ্ট হচ্ছে। বাকি সব ওকে। রসগোল্লা রিভিউ দিচ্ছি না, ও এরকমই খেতে হবে রসগোল্লার মতোই। ঠিক আছে, গাড়ি বোলপুর ঢুকছে, আবার দেখা হচ্ছে। গাড়ি বোলপুর ঢুকলো, কিন্তু সামনে ববার, এদিকে দেখাতে পারবো না। গাড়ি হচ্ছে এখন বোলপুর ঢুকেছে, কিন্তু আমার খাওয়াটা হচ্ছে অন দা ওয়ে। জাস্ট বোলপুর অ্যারাইভ করেছে, এখনো দাঁড়ায়ও নি স্টেশনে। যতটা দেখাতে পারলাম দেখালাম। খেয়ে নিই আবার ভিডিও করব। গাড়ি আমাদের আহমেদপুরে থামলো। আহমেদপুরেও ঠিক সেরকমই ভিড়, জানি না কতজন উঠবে বাকি। আবার আহমেদপুর ছাড়ুক, তারপর দেখাবো। গাড়ি মোটামুটি ঠিকঠাকই যাচ্ছে, 110
109 এরকম স্পিড। তবে আমার খাওয়া ইজ অনগোয়িং, চলছে খাওয়া দাওয়া। पीछे चला देना, पीछे आगे लोकोमोटिव के पास पीछे ऐसे আমাদের গাড়ি এখন রামপুরহাটে পৌঁছালো। রামপুরহাটে ঢুকিয়েছে হচ্ছে 3:14, কিন্তু টাইম ছিল 3:04, 10 মিনিট লেট। ঠিকঠাক 10 মিনিট লেটটা এমন কিছু না। রামপুরহাট জাংশন, রামপুরহাট থেকে দুটো লাইন আলাদা হয়। একটা লাইন সোজা চলে যায় গুমানির দিকে, পাকুড়ের দিকে, আর আরেকটা লাইন চলে যায় দুমকার দিকে, যার জন্য রামপুরহাট জাংশন। এখানেও ওই 2 মিনিটের ফল্ট। ওখানে উৎসব হবে, নাচ গান হবে। নাচ গান মিনস কি, ওই পলিটিক্যাল স্লোগান আর কি। আমি পলিটিক্যাল জিনিস থেকে একটু দূরে থাকি, তাই বলছি না। তো আবার ট্রেন ছাড়ুক, এরপরে দাঁড়াবে হচ্ছে চাতরা। রামপুরহাটের পরে চাতরা আমি কভার করবো না, আমি একদম ডাইরেক্ট নিউ ফারাক্কাতে গিয়ে আবার কথা বলবো। এখন নিউ ফারাক্কাতেই দাঁড়িয়ে আছে। আমাদের ইভিনিং স্ন্যাক্স দিয়ে দিয়েছে, সঙ্গে চা। এই চাটা আমি বানিয়েছি, চাটা বেশ ভালোই বানিয়েছি, সুন্দর খেতে করেছি, ঠিকঠাক। আর ইভিনিং স্ন্যাক্সে দিয়েছে হচ্ছে একটা খাস্তা কচুরি, একটা মিষ্টি, দুটো ঝুড়ি ভাজার প্যাকেট, আর একটা ফ্রুট জুস। আমাদের গাড়ি এখন মালদা টাউন ঢুকে গেছে। মালদা টাউন হচ্ছে NFR এ ঢুকে প্রথম স্টপ আমাদের, নর্থ ফ্রন্টিয়ার রেলওয়ের প্রথম স্টপ। বাইরে অন্ধকার, তাও
জানি না কতটা দেখাতে পারবো, পুরো অন্ধকার হয়ে গেছে যে এরকম। এখন বাইরে পুরোই অন্ধকার, এই যে নিজেকে দেখা যাচ্ছে, তাই জন্য সবাই আমরা এরকম আড্ডাই মারছি। আর এই কামরাতে শুধুই রেল ফ্যানেরাই ভর্তি, এমনি বাইরের প্যাসেঞ্জার বলতে সেরকম কেউই নেই, সবাই আমরা রেল ফ্যানেই ভর্তি কামরা। এই করতে করতেই চলেছি। এই যে মুকুরিয়ার বাইরের পরিবেশটা এইরকম অন্ধকার, তাই আমি আর নামছি না, যে কোনো মুহূর্তে গেট বন্ধ হয়ে যাবে, তাই রিস্ক নেওয়ার কোনো দরকার নেই, ভেতরেই রইলাম, দেখিয়ে দিলাম এই অবস্থা। আমাদের গাড়ি এখন বারসইতে এসে দাঁড়িয়েছে। বারসইতে এরকম ঢাক ঢোল পিটিয়ে খুব নাচ গান হচ্ছে সবাইরই। আজকে প্রত্যেকটা স্টেশনে, আমি বারবার একই কথা বলছি, এখানেও একই কথা, প্রত্যেকটা স্টেশনেই আজকে খুব আনন্দ, খুব ক্রেজিনেস, স্বাভাবিক ব্যাপার, এখানেও তাই। তো বাইরের পরিস্থিতিটা অনেকটা এরকম। एक ही तरीके से बरकरार है और सब सेलिब्रेशन करते हैं। আমরা এখন কিষানগঞ্জে পৌঁছে গেছি। কিষানগঞ্জে পৌঁছালো 7:59। এখনও আমাদের জার্নি অনেকক্ষণই বাকি। ভারত দাঁড়িয়ে এখানেও মোটামুটি ভিড় ভাট্টা রয়েছে। আমি সাহস করে নেমে তো গেছি, কিন্তু যে কোনো মুহূর্তে দরজা বন্ধ হয়ে যাবে আর উঠতে পারবো না। উঠে যাই, ভয়ে দরকার নেই, এরকম অবস্থা স্টেশনে। আমাদের গাড়ি এখন আলুয়াবাড়ি ঢুকেছে, দেখাতে পাচ্ছি না, সবই অন্ধকার, দেখাতে পাচ্ছি না। আমাদের ডিনার সার্ভ হয়ে গেছে, আমি আলুয়াবাড়ি ডিপার্চারের পর ডিনার দেখিয়ে দেবো, দেখি বাইরে যাওয়া যায় কিনা। আমাদের ডিনার সার্ভ হয়ে গেছে, এই যে ডিনার। এখানে দিয়েছে হচ্ছে ভাত, আলু ফুলকপি ভাজা, এটা হচ্ছে ডাল, এটা পনির, যেহেতু আমি ভেজ নিয়েছি, এখানে দই, আর এখানে হচ্ছে রুটি বা পরোটার মতো কিছু একটা, পরোটাই। তো আমি টেস্টগুলো বলে দিচ্ছি। ফার্স্ট একটু পনিরটা ট্রাই করছি। ভালোই পনিরের টুকরো আছে, পনির ইঞ্জিনিয়ারকে যা দেশীয় প্রযুক্তিতে আজকে ভারতবর্ষকে পনিরটা ভালো খেতে। ডালটা খুবই ঘন, এই যে এরকম, মানে একদম হেঁটে গেছে প্যাকেটের সাথে। ডালটা মানে আমি ডাল খাচ্ছি না খিচুড়ি খাচ্ছি বুঝতে পারছি না, তবে টেস্টটা ভালো, এরকম হেঁটে গেছে পুরো ডালটা। ও ডাল ফ্রাই, সরি, এটা ডাল ফ্রাই, মিস্টেক, ক্ষমা করে দেবেন। আর এখানে হচ্ছে আলু ফুলকপি ভাজা যেরকম খেতে হয় আর কি, যে ঠিকঠাক বাড়ির আলু ফুলকপি ভাজা যেরকম খেতে হয় এরকম একই, মানে আলু ফুলকপি ভাজা নয়, তরকারি প্যাটার্নে। আর এই ভাত সকালেও ছিল, তাই আর আলাদা করে রিভিউ দিচ্ছি না, ঠিকঠাক। এই আজকের ডিনার, এবং এটাই আমাদের এনজেপি ঢোকার আগে শেষ রিফ্রেশমেন্ট। আমি খাই, আমার এনজেপি যখন গাড়ি ঢুকবে কথা হবে। অবস্থাটা দেখুন কি অবস্থা। গাড়ি আছে 02201 আপ বন্দে ভারত এক্সপ্রেস। অবস্থাটা হয়ে থাকে এনজেপি স্টেশন 02201 आप वंदे भारत एक्सप्रेस 1 नंबर प्लेटफॉर्म पर खड़ी है। 02201 आप वंदे भारत एक्सप्रेस 1 नंबर प्लेटफॉर्म पर खड़ी है।
02201। আমার গাড়ি এনজেপি পৌঁছে গেছে। আমি এনজেপি স্টেশনের নিচে নেমেও আপনাদের দেখিয়ে দিলাম যে কীরকম অবস্থা। আমি নিচে নেমে ভিডিওটা এন্ড করছি না, আমি এই কামরার ভেতরেই ভিডিও এন্ড করে দিচ্ছি। তার কারণ গাড়ি এক্ষুনি ছেড়ে দেবে, আমাকে তো ব্যাক করতে হবে। আর এখানে অটোমেটিক ডোর, আমি তাই রিস্ক নিচ্ছি না, আমি এই ভেতর থেকেই ভিডিওটা এন্ড করে দিচ্ছি। ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা জানাবেন। আমি আমার জীবনের একটা অন্যতম স্মরণীয় দিন কাটালাম, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। জানি না কতটা ভালোভাবে তুলে ধরতে পারলাম ব্যাপারটাকে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের আবার কোনো জার্নি ভিডিওতে। আজকের মতো টাটা।